কত রূপ তুমি ধারণ করে চলেছ, রাঙিয়েছ রঙে রঙে অসীম ধরণী। তোমারই তরে করেছ ঋণী মোদের, হে বঙ্গমা জননী। কৃত্রিমতার আবরণে আবৃত দেহে জাগাতে তব নবপ্রাণ। গ্রহণ করেই দেখো না একটু ওই পল্লী গায়ের হিমেল সুঘ্রাণ। একটি ভূখণ্ডের প্রধান কেন্দ্রবিন্দু যদি হয়ে থাকে শহর, তবে একটি ভূখণ্ডের প্রাণভোমরা হল পল্লীগা। শহরের কোলাহলপূর্ণ স্তব্ধ জীবনকে সতেজ ও নির্মলতার চাদরে জড়াতে আপনাকে যেতেই হবে গ্রামীণ সবুজ পৃথিবীতে। সুজলা সুফলা শস্য শ্যামল অপরূপ রূপে সজ্জিত আমার এই দেশ বাংলাদেশ। এদেশের পল্লী গায়ের কাদামাটি, জলবায়ু সবই যেন বাঙালির শরীরে মাখানো এক একটি প্রাণের স্পন্দন। এক সময় প্রতিটি বাঙালির ঘরে ঘরে গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, গৃহপালিত প্রাণী, পুকুর ভরা মাছ সবকিছুতেই ভরপুর ছিল। নদীমাতৃক বাংলাদেশের মানুষকে মাছে ভাতে বাঙালি হিসাবেও অভিহিত করা হয়। বিভিন্ন ধরনের জাল, ছিপ, বর্ষা, দৌড় ছাড়াও ঢাকঢোল পিটিয়ে নির্দিষ্ট দিনক্ষণ ঠিক করে পোলো দিয়ে মাছ ধরার রীতি এখনও প্রচলিত রয়েছে। গরুর লাঙল দিয়ে জমি চাষ, ভারী জিনিসপত্র বহন, রাজা বাদশাদের বহনকারী ঘোড়ার গাড়ির চলন এখনো মাঝে মাঝে চোখে পড়ে। চাষকৃত জমিতে ধান রোপণ, পরিচর্যা, মাড়াই ও ধান সংগ্রহ করে ঢেকিতে চালের গুঁড়া তৈরি করে বিভিন্ন পিঠাপুলিতে মেটে ওঠা চিরায়ত দৃশ্যমান। খেজুর ও তালগাছ থেকে সংগৃহীত রস ও সুমিষ্ট গুড় অতিথি আপ্যায়নের এক প্রাচীন ঐতিহ্য। ছোট ছোট বাচ্চারা দৌড়দৌড়ি, হইহুল্লোড়, ঠেলাগাড়ি, বাবার পিছু নেওয়া নানা দুরন্তপনায় সারাক্ষণেই মেতে থাকে। হাডুডু, গাদন, লাঠি খেলা, জারি, সারি, যাত্রাপালা, কত শত সংস্কৃতি কর্মকাণ্ডে মুখরিত এই পল্লীগা। মৌমাছির গুনগুন সুরে ফুলের পরাগায়ন যেন স্রষ্টার অস্তিত্বেরই এক অনবদ্য নিদর্শন। ভোরের মৃদু হাওয়া, সোনালি ধানের নাচুনি, দিগন্ত বিস্তৃত সবুজ ফসলের মাঠ, নীল আকাশের এক কোণে জমা এক চিলতে মেঘ, অবিরাম বাড়িপাত সবকিছুই এই বঙ্গজননীর অপরূপ ঝলকানি। পানিতে হাঁসের অবগাহন, সুখের পায়রার বাকবাকুম ছন্দ, রাখালের গবাদি পশু চরানো গ্রাম বাংলার বিমূর্ত প্রতীক। সকালের সূর্যোদয়ের সোনালি প্রভা, গোধূলি লগ্নের ঝংকার, নিড়ে ফেরা পাখির কিচিরমিচির আওয়াজ ও সূর্যাস্তের বিদায়ী দৃশ্য আপনার শরীর ও মনকে নিস্তব্ধ করে দিয়ে যাবে।
হরেক রকমের রঙিন পত্র পল্লবের ভালোবাসায় সিক্ত হবে আপনার হৃদয় মন্দির। বাহারি ফলের নির্যাস আপনার দেহে তৈরি করবে কঠিন প্রতিরক্ষাতন্ত্র। এই জন্যই মনে হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘরতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।